হ্যালো ফ্রেন্ডস, আমি সাইমন, ম্যাথিউস অ্যান্ড নিতুস ডায়েরি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এটা আমাদের 4th ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই পর্যন্ত আমরা 3টে ভিডিও আপলোড করেছি উইথ ডিফারেন্ট চিন্তা ধারণা নিয়ে। এবার আমরা একটা আপলোড করতে চাচ্ছি, যেটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্সের উপর আমরা একটা ভিডিও আপলোড করতে চাচ্ছি। এই ইভিনিং স্ন্যাক্সটা আমাদের খুবই বেশি ফেভারিট। আমরা চিন্তা করলাম আপনাদের শেয়ার করলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি এটা আপনাদের খুবই ভালো লাগবে। রমজানের সময় এটা খুবই একটা মজাদার আইটেম বলে ভালো হবে আমি আশা করি আপনাদের জন্য। সো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা আজকে আমাদের সেই মেইন ভিডিওটা আমরা স্টার্ট করে ফেলি। আপনাদের সাথে শেয়ার করছি ইতিমধ্যেই। সো ফ্রেন্ডস, আমাদের ইউনিক স্ন্যাক্সের নাম হচ্ছে চিজি আলুর চপ। দেখতেই পাচ্ছেন, আলু ভালোভাবে বয়েল করে স্ম্যাশ করে আমরা এখানে রেখেছি। সাথে লবণ, ম্যাগি মশলা, ব্ল্যাক পেপার, সাথে আছে কাঁচামরিচ, সাথে আছে কোরিয়েন্ডার লিভস মানে ধনেপাতা, এবং মেইন ইনগ্রেডিয়েন্টস যেহেতু বলছিলাম চিজি আলু চপ, সো এখানে আছে কিষান চিজ। এটা আপনারা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন। এটার সাথে এখানে আছে ব্রেড ক্রাম্বস। এটাও আপনারা যে কোনো সুপার শপ, আগোরা হোক, স্বপ্ন হোক, ইউনিমার্ট হোক, আপনারা এখানে ইজিলি পেয়ে যাবেন। অ্যাট লাস্ট সেটা হচ্ছে এগ, যেটা আমরা ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। সো এই হচ্ছে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আপনাকে সবগুলো একবারে দেখাই। সো এইবার আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো আলুর সাথে মিক্স করে নিচ্ছি। সো আমরা স্টার্ট করছি। আমরা মিক্স করছি ম্যাগি মশলা, পুরোটাই আমরা মিক্স করে নিলাম। ব্ল্যাক পেপার আমরা মিক্স করছি, সাথে পরিমাণ মতো লবণ। এরপরে আমরা কোরিয়েন্ডার লিভস মিক্স করে নিচ্ছি। দেন অ্যাট লাস্টে আমরা কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। খুব ভালোভাবে আমরা এটা মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করতে হবে আমাদের, দেন আসলে ফ্লেভারসগুলো আপনি ভালো বুঝতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। আশা করি আমাদের এই নতুন মেনুটি আপনাদের খুব ভালো লেগেছে। রমজানের সময় এটা খুবই একটা মজাদার আইটেম আপনাদের ফ্যামিলির জন্য, আপনাদের সন্ধ্যার স্ন্যাক্স, আপনাদের ইফতার খোলার জন্য একটা খুবই মজাদার একটা মেনু এটা হতে পারে। আপনি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাদেরকে লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন যে না আপনাদের ভিডিওটি কেমন লাগলো। প্লাস অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, যেন আমরা ইন ফিউচারে নতুন যখন আমরা কোনো ভিডিও নিয়ে আসব,
নতুন কোনো কনটেক্সটে আমরা যখন কোনো ভিডিও নিয়ে আসবো যেন আমরা আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।